আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক মেকানিক্সের জন্য আমরা একটা কন্টেন্ট নিয়ে দাঁড়িয়েছি। সেটা হচ্ছে, আমার অনেক ভিউয়ার্স এই কথাটা আমাকে বলেছিল যে একটি VVTI ইঞ্জিন কীভাবে খুলতে হবে এবং লাগাইতে হবে A to Z যদি একটা ভিডিও করা যায় তাইলে পরে আমাদের জন্য অনেক উপকার হয়। সেই কারণে সেই ভিউয়ার্সদের দিকে তাকিয়েই আমরা আজকে একটি কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে দাঁড়িয়েছি। সেটা হচ্ছে একটি VVTI ইঞ্জিন A to Z কীভাবে খুলতে হবে, এখন আমরা সেটা জানবো। দ্বিতীয় পার্টে আমরা চেষ্টা করবো সেটাকে কীভাবে সংযোজন করতে হবে সেটা আমরা করার চেষ্টা করবো। এখন আমরা সরাসরি আমাদের মূল ভিডিওতে চলে আসি এবং আমাদের এই স্টুডেন্টদেরকে আমরা সবাই একটু দেখি। এই ভিডিওটা মূলত আমাদের স্টুডেন্টদের এবং আপনাদের সকলের জন্যই আমরা তৈরি করতেছি। আমরা একটু আমাদের মূল ভিডিওতে এখন চলে আসতেছি। এবার আমরা এটা খুলবো, আমরা একটু দেখি। এটা একটা VVTI ইঞ্জিন VVTI ইঞ্জিন মানে কি? ভেরিয়েবল বাল্ব টাইমিং ইন্টেলিজেন্সি। আমরা একটু সরাসরি সামনে থেকে দেখেন, আমরা একটু প্রয়োজনে বসে নেই, খুলে দেবো, তোমরা সহযোগিতা করবো। আমি একটু এটাকে ঢিলা দিয়ে দিলাম, খোলো, খুলে দাও, হাতে খুলে নাও, হাতে ধরো, খুলে নাও। দাব দাব বাই দাব আমরা খুলবো। আমরা যেটা খুলতেছি সেটার নাম কি বলো তো? আর একটা জিনিস বলি, এই সমস্ত খোলার সময় মাথায় রাখতে হবে যাতে করে স্লিপ না খায়। আমরা কথা বুঝতে পারছি? যদি স্লিপ খায় তাহলে কিন্তু আমাদের জন্য এটা বড় ধরনের সমস্যা। আমরা একটু খুলি, যে কোনো একটা খুলি, এগুলো করবেন, এটা খোলার চেষ্টা করি আমরা। না করলে এটা আমরা একটু ঢিলা দিয়ে দিলাম। কোনো অসুবিধা নাই, ঠিক আছে না? আমি একটু কথা বলি, এটা হলো কি ইগনিশন কয়েল। মূলত এই কয়েলের উপরে নির্ভর করে কিন্তু আমাদের এই VVTI ইঞ্জিন নামকরণ করা হয়েছে। কারণ এই কয়েলগুলো হচ্ছে আলাদা আলাদা, অর্থাৎ ভেরিয়েবল বাল্ব টাইমিং ইন্টেলিজেন্সি, এটা হচ্ছে আলাদা কয়েল। এই ধরনের ভিডিও আমরা পূর্বে দিয়েছিলাম। এবার আমরা একটু সম্পূর্ণ A to Z দেওয়ার চেষ্টা করব। এটা আমরা উপরে রেখে দেবো, এদিকে দাও। প্রত্যেকটি বোল্ট যদি আমরা এখানে সংযোগ করে দিই তাহলে হারানোর সুযোগ থাকে না, এখানে লাগা। আমরা চেষ্টা করবো প্রত্যেকটি বোল্ট এখানে রেখে দেওয়ার জন্য, তাহলে কি হবে? আর হারাবে না। আবার এটা করলাম, লাগিয়ে রাখো। আবার এটা করলাম, কয়েলগুলো একটু রাখি আমরা। এগুলোর নাম কি? ইগনিশন কয়েল। বাকিটা দেখি আমরা। 14 নম্বর দেবো, 14 নম্বর, 12 নম্বর, 14 নম্বর দাও, এটা দাও। 12 নম্বর ধরে এগুলো রাখো। এটা একটা ট্রেতে আমরা রাখবো। এটা হচ্ছে ফিলার ক্যাপ, ঠিক আছে? খুলে দেখাই, এটা হচ্ছে কি ক্যাপ? ফিলার ক্যাপ। মাথায় রাখবা, এটা এর মধ্যে রাখবা। আমরা যখন খুলবো যাতে করে অনেক যন্ত্রপাতি না হারায় সেজন্য আটকে রাখার চেষ্টা করবো। খোলো, খোলো, হাতে খোলো। এটা একটু টাইট আছে, আমরা এটা করে দিলাম। আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে ফুয়েল গ্যালারি। কি গ্যালারি? ফুয়েল গ্যালারি। একটু সোজা হই, আমরা সোজা হই। এটা কি? ফুয়েল গ্যালারি। এটা একটা ফুয়েল গ্যালারি। ফুয়েলটা আসবে কোন দিকে? দিক দিয়ে না? তারপরে এখানে আছে ইনজেক্টর। এই ইনজেক্টরের এই হলো চেক কানেক্টর। ইনজেক্টর চেক করার জন্য এই দুইটা কানেক্টর আছে, দুইটা টার্মিনাল এখানে আছে। সুতরাং এই খেয়াল করতে হবে আমাদের খুব মনোযোগ সহকারে। এখানে কিন্তু এই ট্যাবেট করা আছে, ট্যাবেট করে ভিতর দিয়ে কিন্তু লাইনটা গেছে। আমরা একটু খুলি, তারপর বুঝতে পারবো। খুললাম তো, তারপরে আসি এই যে এটাকে আমরা ওখানে একটু রেখে দেবো। এই ফুয়েল গ্যালারি খুলতে গেলে একটু খেয়াল করি আমরা। ফুয়েল গ্যালারি যদি আমরা খুলতে চাই, তাহলে কিন্তু এইখানে যে মাউন্টিংয়ের মধ্যে যে লাগানো আছে এইটা অবশ্যই আমাদের খুলে নিতে হবে। দেখি, তারপরে হবে এইটা রাখো। এটা না রেখে আমরা যদি এখানে সংযোগ করে দিই, কথা আমার বুঝতে পারছো তোমরা? সেটা হলো যেখান থেকে আমরা নাট বল্ট খুলবো, যদি সম্ভব হয় সেখানে আমরা সংযোগ করে রাখবো, ঠিক আছে? তাইলে পরে সহজে আর আমাদের হারাবে।
এই যে ইঞ্জেক্টরগুলো আছে আমরা একটু ইঞ্জেক্টরগুলো খুলবো। এই ইঞ্জেক্টর কিন্তু চাইলে আবার ইঞ্জেক্টর আমাদের ইঞ্জেক্টর ক্লিনার আছে, চাইলে এগুলোকে ক্লিন করে আমরা নতুন করে সংযোজন করতে পারি। যখন ইঞ্জেক্টরে কোনো ময়লা আবর্জনা থাকে তখন কিন্তু ইঞ্জেক্টর ক্লিন করে আবার আমরা নতুন করে সংযোগ করতে পারি। যত্ন সহকারে এখন এই ক্যাম্পটা হলো প্রত্যেকে আমি একটু ডিলে করে দিই, একটু খেয়াল করো প্লিজ, আমি ডিলে করে দিই প্রত্যেকে। তোমরা হাতে হাতে খুলে নিই। আমি একটু বলি, এখানে একটু সরাসরি আমরা দেখাবো। এই যে এখানে একটু খেয়াল করবো, I1 মানে ইনটেক, এটা হলো ইনটেক ম্যানিফোল্ডের জন্য ক্যাম্পশেফট। এখানে ইনটেক ম্যানিফোল্ড একটু ভালো করে খেয়াল করবো আমরা, শুধু খুললে লাগাইলে হবে না, আমাদের অবশ্যই শেখার ব্যাপার আছে। এটা হলো কি ক্যাম্পশেফটটা কি ইনটেক ম্যানিফোল্ডের জন্য ক্যাম্পশেফট, আর এটা হলো এক্সজস্ট ম্যানিফোল্ডের জন্য ক্যাম্পশেফট। এটা এক্সজস্ট ম্যানিফোল্ড। আমরা একটু খেয়াল করবো যে এই এক্সজস্ট ম্যানিফোল্ড, এই ধরনের এক্সজস্ট ম্যানিফোল্ড থাকলেই বুঝতে হবে যে এটা VVTI ইঞ্জিনের এক্সজস্ট ম্যানিফোল্ড, অর্থাৎ এটা VVTI ইঞ্জিনের অংশ। কথা কি বুঝছি? আর একটু খেয়াল করি এদিকে আমরা, এটা ইনটেক ম্যানিফোল্ড, এই ক্যাম্পশেফট হচ্ছে ইনটেক ম্যানিফোল্ডের জন্য। আমরা যখন সংযোজন করব তখন অবশ্যই ক্যাপের মধ্যে লেখা থাকবে, একটু দেখি আমরা একটা দেখাই। এই যে I4 বলতে গেলে এটা হলো এই I4 বলতে গেলে এইটা পিছনের অংশ, অর্থাৎ এটা এখানে হবে, অর্থাৎ ইনটেক ম্যানিফোল্ডার, এই ইনটেক ম্যানিফোল্ডার ক্যাম্পশেফট, এই ক্যাপটা হচ্ছে লাগবে হইলো এই I4, অর্থাৎ 4 নম্বর সিলিন্ডারের মধ্যে লাগবে। কথা ঠিক আছে? এবার আসি আমরা, তারপরে আমরা এখন এটা খুলবো। এটা খোলার ভিতরে একটু খেয়াল করো যে আমরা ইনটেক ম্যানিফোল্ড একজনে খুলি বলি, কয়েকজন ইনটেক ম্যানিফোল্ড খোলো। খোলো এটা না 12 নম্বর লাগবে। এটা কত নম্বর দেখি, দেখে নিতে চলো 12 নম্বর দাও, ধরো। ইনটেক ম্যানিফোল্ডটা খুলে নাও। তারপরে এক্সজস্ট ম্যানিফোল্ডটা খুলে নিই আমরা। এই যে এখানে 12 নম্বর দাও। 12 টাকা দিন তো। শোনো, একটা জিনিস তোমার মাথায় রাখবে, আমি কিন্তু বারবার বলেছি, সেটা হলো তুমি যদি এই গ্যাসকেট সহ যদি এখানে সংযোগ করে দাও তাহলে তোমার কি হবে, এটা হারাবে না। বুঝতে পারছো? এটা খুলবো আমরা, খুলবো, অসুবিধা নেই। এটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড। এই ধরনের এক্সজস্ট ম্যানিফোল্ডের যেই মডেলটা আছে একটু দেখি, আমরা যদি খেয়াল করি তাহলে বুঝতে পারবো। এই ধরনের এক্সজস্ট ম্যানিফোল্ড থাকলেই বুঝতে হবে এটা VVTI ইঞ্জিনের জন্য। আমরা যারা নতুন আছি অনেকে ইঞ্জিন চিনি না, আমার কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই, অনেকে আছে ইঞ্জিন চিনি না, কিন্তু আমি যদি এক্সজস্ট ম্যানিফোল্ড দেখি ইঞ্জিন চিনবো। আমরা যদি উক্ত ভিডিওটা দেখি তাহলে অবশ্যই বুঝতে হবে যে আমরা সহজে বুঝতে পারবো এটা কোন ইঞ্জিনের VVTI ইঞ্জিনের। আবার দেখো আরেকটা জিনিস বলি, এটা কি শুধুমাত্র একটা ইঞ্জিন? হ্যাঁ, এরকম থাকে। তারপরে এই যে দেখো এই ধরনের থাকলে বুঝতে হবে এটা VVTI ইঞ্জিনের জন্য। ঠিক আছে, এই যে এই ধরনেরও থাকবে। ঠিক আছে, আমরা কথা বুঝতে পারছি কিনা? এবার আসি, এটা একটা খুলি আমরা, দেখো টান দাও। এটা হলো কি ইনটেক ম্যানিফোল্ড। আর এই যে ট্যাঙ্কটা আছে না, খেয়াল করো প্লিজ, এই ট্যাঙ্কটাকে বলে সার্চ ট্যাঙ্ক। কি ট্যাঙ্ক? আমাদের পূর্বের এই EFI ইঞ্জিনের মতোই, অর্থাৎ এই ডাবল ইঞ্জিন, 4 ইঞ্জিন, 5 ইঞ্জিন, এগুলো যেটা আছে 4A 5A এগুলো যে আছে না, ওই ধরনের ইঞ্জিনের মতোই নামদামগুলো, কিন্তু একটু ব্যতিক্রম, একটু দেখতে একটু ব্যতিক্রম আছে। ধরো, তারপরে আসি আমরা সার্চ ট্যাঙ্ক। ঠিক আছে, এবার আসো। তারপরে এখন যদি আমরা এগুলো খুলতে চাই তাইলে আমাদের প্রথমে এই টাইমিং কভারটা খুলতে। এখন আমরা টাইমিং কভারটা খুলবো। টাইমিং কভারটা খুলো প্লিজ, একটু দেখি। ঠিক আছে, টাইমিং কভার করো, টাইমিং কভার।
এটা খোলো, অল্টারনেটর খোলো, অল্টারনেটর কাজ হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন করা, এটা চার্জিং সিস্টেমের একটা অংশ। খোলো। বারো নম্বর দিব, 12 নম্বর। 12টা দিন তো। এখন আমরা এই টাইমিং কভারটাই খুলবো না, ধরো প্লিজ। রাখতে হবে, আমরা একটু কাজ করি। এটা রাখো, ঠিক আছে, এটা একটু রাখি আমরা। 14 নম্বর দাও, 14 নম্বর। এটা কোনো 14 নম্বর দাও, 14 নম্বর। দিচ্ছি এখন তো 14 নম্বর না, বেরো সামনেতে দেখা লাগবে। দেখো এটা কিন্তু এরকম, হ্যাঁ, মাথায় রাখবে পরে। এটা কি বলো তো, এটা কি বলো? এটা একটা মাউন্টিং, হ্যাঁ এটা একটা মাউন্টিং। মাউন্টিংটা আমরা খুলে নিই। মাউন্টিং হলো ইঞ্জিনটাকে ধরে রাখা। এই ইঞ্জিন এখান থেকে ইঞ্জিনের যে চেসিস আছে না, চেসিস বডির সাথে আমরা সংযোগ করানোর জন্য মাউন্টিংগুলো সতর্ক থাকে। ঠিক আছে, আমরা যদি মাউন্টিং না খুলি তাহলে হবে কি হবে না, এইটা টাইমিং কভার খোলা যাবে। টাইমিং কভার না খুলতে পারলে অন্য কোনো অংশই খুলবে না। ঠিক আছে, আমরা এখন ফুলি খুলবো। ফুলি খোলার জন্য অংশ দেবো, যন্ত্র দেবো। এটা কি ফুলি বলো তো? মেন ফুলি মানে ক্র্যাঙ্ক শেপ ফুলি। কি ফুলি? ক্র্যাঙ্ক শেপ ফুলি। দেখো এটা কত দিছো? এটা 19 দিবা। দাঁড়ো, সরো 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 সরো। কোনো সময় এই ধরনের যন্ত্র লাগাবো না, এই যে ঠিক আছে। কি ফুলি এটা বলো তো? পরবর্তীতে আমরা এখানে একটা সংযোগ করে দেবো। ওইটা কভার করো, নিচে নোটাস 10 নম্বর দাও, 10 নম্বর। এই ধরনের 10 নম্বর দাও। এই যে এগুলা 10 নম্বর। এটা কত নম্বর বলো তো? 12 নম্বর। 10 নম্বর। 10 নম্বর রিং দাও, রিং দিল। আচ্ছা আচ্ছা, আমরা 10 নম্বর রিং দিয়ে খুলবো। আমরা একটা গুরুত্বপূর্ণ অংশ খুলবো, হ্যাঁ, এটা একটু মাথায় রাখবো, আমরা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা VVTI ইঞ্জিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা এখন যেটা খুলতে যাচ্ছি, ঠিক আছে, এটা যদি কাজ না করে ইঞ্জিন কিন্তু স্টার্ট হবে না এবং ইঞ্জিনের জন্য অনেক সমস্যা হয়ে যাবে। কথা কি বুঝছো? এটা হলো, এটা একটা না,
আমরা এখন যেটা খুলতে যাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা না খুললে আমাদের এই টাইমিং কভার খুলবে না। এবং সামনে থেকে দেখো, এটা সামনে থেকে দেখো, এটা খুবই সামনে থেকে দেখো, রাখলাম তো। দেখো আমি একটা জিনিস বলি, এটা হলো এই যে এইটা হলো এই অয়েল প্রেসার সুইচও বলে, আবার এটাকে এক ধরনের চেক ভালভও বলে। ঠিক আছে, এটা অয়েল প্রেসার সুইচ, অর্থাৎ এইটা যদি এইটার প্রেসার ঠিক না থাকে তাহলে কিন্তু এই ইঞ্জিন স্টার্ট হবে না। এটা ভিভিটি ইঞ্জিনের জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা অংশ। কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, অয়েল প্রেসার সুইচ। ঠিক আছে, এটা প্রেসার সুইচ, অনেকে এটাকে প্রেসার সুইচ বলে। কাজ হচ্ছে এইটার প্রেসার যদি ঠিক না থাকে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। কথা বুঝতে পারছো? ঠিক আছে, অর্থাৎ আমরা যখন রিকন্ডিশন কোনো ইঞ্জিন কিনতে যাই তখন কিন্তু এইটা আমি অবশ্যই দেখে কিনতে হবে আমাদেরকে, তা না হলে কিনে আনার পরে ইঞ্জিনের স্টার্ট হবে না। আমরা কথা বুঝতে পারছি কিনা? তাহলে এটা মাথায় রাখো। এটার যে ঠিক আছে কিনা ঠিক নাই, এটা যদি ইঞ্জিন স্টার্ট না হয় তাহলে ঠিক নাই, এটাতে সমস্যা আছে, প্রেসার ঠিক মতো দিচ্ছে না। কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, স্টার্ট দিয়ে দেখায় না, স্টার্ট না দিলে অসুবিধা নাই, আমরা দেখি বুঝতে পারবো। এটা আমরা এটা খুলবো। এবার দেখো কোনো কিছু বাকি আছে কিনা, ভালো করে দেখো কোনো কিছু বাকি আছে কিনা। হ্যাঁ দেখো 10 নম্বর। খোলো খোলো, স্টার্টিং কোডটা খোলো। আচ্ছা, এবার দেখো বাকি কি আছে। দেখো এটা বাকি আছে না, এটা বাকি থাকবে না, এটা সারাই খুলবে। ফ্ল্যাট স্ক্রিনটা বের করো। ওকে ঠিক আছে, খুলে গেছে। ওকে, একটু এবার আমরা দেখবো, সেটা হলো এইটা রাখলাম এখানে। এবার আসো মনোযোগ সহকারে খেয়াল করো। এইটা হলো ইনটেক ম্যানিফোল্ডের জন্য, এটা হচ্ছে কি ইনটেক ম্যানিফোল্ডের জন্য। একটু ভালো করে খেয়াল করো, ইনটেক এক্সস্ট আছে, একটু দেখে নি, আমরা দেখে নিলে বুঝবো। হ্যাঁ, এটা আইনা আর এটা কি ইনা, অসুবিধা না। এটা ইনটেক ম্যানিফোল্ডের জন্য, আর এটা হলো এক্সস্ট ম্যানিফোল্ডের জন্য। কথা বুঝতে পারছি কিনা? এটা এক্সস্ট ম্যানিফোল্ডের জন্য ক্যামশেফট, এটা ইনটেক ম্যানিফোল্ডের জন্য ক্যামশেফট, পূর্বে আমি বলেছি। এইবার হলো আমরা এটা খুলবো। এর আগে একটা জিনিস দেখি, আমাদের এই বাল্বটা দেখেন, এই প্রেসার সুইচ অর্থাৎ অয়েল প্রেসার সুইচ অথবা চেক বাল্ব যাই বলি আমরা, এটা কিন্তু এদিক দিয়ে দেখা যাবে এরকম। ঠিক আছে, আমরা যখন খুলবো তখন দেখাবো, আমরা এটা দেখানোর চেষ্টা করবো। এবার আমরা একটু খুলি। এটা কি টাইমিং চেঞ্জ অ্যাডজাস্টার। খোলো, অ্যাডজাস্টারগুলো খোলো, এটাও খোলো। 10 নম্বর, এইটা 10 নম্বর। মাথাগুলো সোজা করে একটু, তাহলে দেখা যায় ঠিক মতো। আবার এখানে সংযোগ দিয়ে রাখবো। এরকম আরেকটা আছে না, অথবা 10 নম্বর ইয়া নেই, এটা 10, এরকম দুইটা রেডি রাখতে হবে। এটা কি টাইমিং চেইন আছে, এই টাইমিং চেইনের যে অ্যাডজাস্টার, এরকম দুইটা অ্যাডজাস্টার থাকে, আমরা একটু খেয়াল করি। এইটা আমরা এখানে রাখবো না, আমরা কি করবো, আমরা যদি এখানে সংযোগ করে রাখি তাহলে জিনিসটা হারাবে না। কথা ঠিক আছে? আমি এই কথা তোমাদেরকে বলেছিলাম, এটা নেও, এটা সংযোগ করো, ছোটটা এরকম ছোট হবে, ছোট। হ্যাঁ, এটা তোমার হাতে ঠিক আছে। এই যে টাইমিং চেইন অ্যাডজাস্টার, ঠিক আছে। এটা একটা অ্যাডজাস্টার, অর্থাৎ এটা সামনে পিছনে অ্যাডজাস্ট করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এটা অ্যাডজাস্টার, এরকম চাপ দিয়ে ধরে
টাইমিং ঠিক আছে, চেন, হ্যাঁ এটাও টাইমিং অ্যাডজাস্টার, হ্যাঁ ধরো সংযোগ করো। এইবার আসলে আমরা বেলটাকে এটা খুলে দিই, চেনটাকে আমরা খুলবো না। দাঁড়াও, এক মিনিট। এটা তো ফ্রি প্লে আছে, কোনো কিছু লাগবে না। কিন্তু তুমি যদি ঠিক মতো না খুলতে পারো তাইলে কিন্তু যাবে না। সুতরাং যখন এটা চেঞ্জ টাইমিং চেন অ্যাডজাস্টার যখন খুলে দিও তখন এটা একটু বড় হবে না, তখন হাতেই খুলতে হবে, কথা বুঝছো? এটা নিয়ে যখন জোর করতে যাবা তখন কিন্তু এই অংশগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কথা কি বুঝছো? কথা বুঝতে পারছো? জি জি জি। অ্যাডজাস্টার চেইনটা শোনো, কোন আরেকটা ভাবেই গুরুত্বপূর্ণ থাকে? কথা বলি, সেটা হলো কোনটা, এই চেইন যদি কোনো কারণে ছিঁড়ে যায়, গুরুত্বপূর্ণ তথ্য একটু মাথায় রাখো, কোনো কারণে যদি একদিক দিয়ে ছিঁড়ে যায় তখন তুমি ইঞ্জিন ক্র্যাঙ্ক করবা, ক্র্যাঙ্ক হবে, ইঞ্জিন ক্র্যাঙ্ক হবে না, শুধু খালি বেল টেল ঘুরবে, কিন্তু কিন্তু কি হবে, ইঞ্জিনটা কি স্টার্ট হবে? হবে না। এর ফলে পিস্টন এরকম ধাক্কা দেওয়ার কারণে ভালভগুলা বাঁকা হয়ে যাবে। এই যে হেড আছে না, হেডের ভালভগুলো বাঁকা হয়ে যাবে। সুতরাং আমাদের কর্তব্য কি, যদি এরকম খালি শুধু বেল ঘুরে তাহলে বুঝতে হবে পিছন এই ভিতরের দিকে যে এই চেইন আছে, চেইন ছিঁড়ে গেছে। শুধু যদি হ্যাঁ, তাইলে কিন্তু এটা অনেক টাকা পরে পরবর্তীতে তোমার লাগতে পারে, কারণ তখন ইঞ্জিন ওভারহোলিং লাগবে। ইঞ্জিন ওভারহোলিং লাগে তখন তোমার বাল্ব চেঞ্জ করানো লাগবে। বাল্বের স্টেমগুলো, বাল্ব স্টেম আছে না, স্টেমগুলো বাঁকা হয়ে যাবে, বুঝতে পারছো? বাঁকা হয়ে গেলে তখন নতুন করে আবার কিনে নতুন লাগাইতে হবে। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এটা তাহলে এখানে আমরা রাখলাম। এবার আসি আমরা যেটা চেইনটা অ্যাডজাস্টের এটা কিভাবে, এই যে লাল যে এটা এইটা আমরা করব, এটা আমরা যখন টাইমিং করবো, যখন সংযোগ করবো তখন টাইমিংটা করে দেখাবো, ঠিক আছে? এবার আমরা শুরু করি, বাকি অংশটা দেখো। এইটা একটু খোলো, ইয়ে দাও, স্ক্রু ড্রাইভার দাও প্লিজ। ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার। চলো দাও দাও, আবার স্ক্রু দাও। এই যে দেখো, এইটা হচ্ছে ক্যাপ, ঠিক আছে? অর্থাৎ ক্যাম শেফটের ক্যাপ, মেন ক্যাপ বলে রাখি। হ্যাঁ, Main cap। ধরো এটা ক্যাম শেফট এবং ক্র্যাঙ্ক শেফট আমরা খুললাম। এইবার আমরা একটা যেটা দেখবো সেটা একটু খেয়াল করি, যত্ন করে রাখো, এখানে রাখো প্রয়োজন। এটা কি ঠিক আছে, এবার কি করো, এগুলো হচ্ছে, এটা হলো ট্যাপেট দাও। এবার স্পেশাল টুলস আছে এই হেড বোল্ট খোলার জন্য, স্পেশাল টুলস দাও। দেখুন, ফিট করতে গেলে একটু দেখি আমরা কি খেয়াল করি। এখানে আমরা যখন পুরাতন ইঞ্জিন কিনতে যাবো তখন এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল করা লাগে, এগুলো থাকলে একদম চকচক করবে, ঠিক আছে? একটু দূরে রেখে আমরা ভালো করে, আমরা এবার একটু হেড খুলবো, তোমরা একটু সহযোগিতা করবো, আমি ঢিলা দেবো, তোমরা খুলে নিবা, ঠিক আছে? জি। আচ্ছা, স্পিড হ্যান্ডেলটা আছে না? ঢিলা হয়ে গেল না? এবার আমরা একটু খুলে নেবো, এগুলো প্রত্যেকটি খুলে নেবো, খোলার চেষ্টা করি আমরা। খোলো, ছোট একটা আছে, চিকন একটা আছে, চিকন আর লম্বা। এটার নাম কি বলো তো? স্পিড হ্যান্ডেল। স্প্লিট হ্যান্ডেল, স্যার এই নাটগুলোর নাম কি? হেড বোল্ট। হেড বোল্ট, স্প্লিট হ্যান্ডেল আর হেড বোল্ট। ছোটটা তো স্যার এলেন কিনা স্যার? কোনটা? এখন আমরা দেখো, একটু দেখবো যেটা পুরো খোলা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ এখনই। স্পেশাল প্রস্ত দাও, প্রত্যেকটি ওয়াশার বের করো, ওয়াশার আপনার যত্ন করে বা আমরা এই যে এখন একটা ট্যাপেট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলোর ট্যাপেট
মূলত এটা খোলানোর জন্য আমরা চেষ্টা করতেছিলাম। এগুলো ট্যাপেট একটা করলে হবে, আর খোলা দরকার নেই। আমরা এখন হিট খোলার পরে হিটের সাথে এগুলো থেকে গেলে অসুবিধা নাই। এই ট্যাপেটগুলো মূলত এই বাল্ব স্প্রিং সিট বাল্বটাকে আটকায় ধরে রাখে যাতে করে বাল্বটা ভালো থাকে। আমরা কিন্তু বোঝার চেষ্টা করবো এটা কিন্তু 16 বাল্বের একটা ইঞ্জিন। প্রত্যেকটি সিলিন্ডারে 4টে করে বাল্ব আছে। এই যে 1 2 3 4 4 16 আমরা আবার সংযোগ করে দিলাম, কোনো অসুবিধা নেই। এটা আপনাদের শুধু দেখানোর জন্য আমি এটা করেছি। এখন এটা খুলবো, হিটটা ধরো প্লিজ, হিটটা আলগাও। কোনো কিছু বাকি আছে কিনা? বাকি নাই মনে হয়। হিট খুলে গেল। এখন আমরা যেটা করবো সেটা হলো এটা খোলার চেষ্টা করি আমরা। এখন আমরা করবো উল্টাবো। 10 নম্বর আমরা কিন্তু এরকম নাট বল দেখেই বুঝতে হবে যে কোনটা 10 নম্বর কোনটা 14 নম্বর। হ্যাঁ, এটা কিন্তু না দেখে হবে না, এটা অবশ্যই দেখতে হবে। হলো অবশ্যই এটা আমরা উল্টাবো, সেই জন্যই ব্যাকটা করলাম। না উল্টালে এই ক্ষেত্রে যদি আমরা অয়েল সাব আগে না খুলি তাহলে কিন্তু আমাদের এই ভিভিটি ইঞ্জিন খোলা যাবে না। সব ধরনের ইঞ্জিন কিন্তু একরকম নেই। আমরা উল্টাবো। আমরা এই যে এটার নাম কি বলতে, এটা হলো হেড গ্যাসকেট। এবার আসি আমরা খেয়াল করি এই হেড গ্যাসকেট। তো শোনেন, এই হেড গ্যাসকেট যদি চলে যায় দেখুন এটা ডবল দেওয়া। হ্যাঁ, খেয়াল করি এটা জোরাজুরি করা যাবে না, আমরা আস্তে আস্তে কাজ করতে হবে। খুললো তো দেখেন এটা ডবল দেওয়া আছে। এখানে হেড গ্যাসকেট দেওয়া আছে, এই হেড গ্যাসকেট আছে এখানে, সমস্যা নেই। এই ইঞ্জিন যখন ওভারহিট হবে এই হেড গ্যাসকেট সমস্যা হলে ইঞ্জিন সাধারণত ওভারহিট হয়ে থাকে। আমরা কথা বুঝছি যে ডবল দেওয়া আছে, খেয়াল করছেন? আমরা এটা রাখি, এরপর আমরা এটাকে উল্টাবো, ইঞ্জিনটাকে উল্টাই। সকেট 10 নম্বর সকেট খোলো, সবাই খোলার চেষ্টা করো। স্পিড হ্যান্ডেল দাও, স্পিড হ্যান্ডেল দাও। 10 নম্বর আছে, 10 নম্বর এটা হবে না, ধরো। সাইজ একটু বলে দেন। এইটা এটা হলো 10, আমি বলি এটা হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে? ওইটা হলো হাফ ইঞ্চি, এটা হলো 1 ইঞ্চি, ঠিক আছে? এটা হাফ ইঞ্চি, এটা 3/8। হ্যাঁ, এরকম ইয়ে আছে। সরাও আমি বুঝতে দিচ্ছি। হাতে গোলো হাতে গোলো। প্লিজ 12 নম্বর দাও। এটার নাম কি? এটা বলতেছি, এটার নাম কি বলো? স্ট্রেইনার। ওকে, স্ট্রেনারের কাজ কি স্যার? স্ট্রেইনারটা হচ্ছে ইঞ্জিন অয়েলটাকে পরিষ্কার করে তারপরে ইঞ্জিনের বিভিন্ন স্থানে ইঞ্জিন অয়েলটাকে পৌঁছানো। আবার এটা এখানে সংযোগ করে দেবো আমরা। এটা স্ট্রেইনার দেখেন, খেয়াল করো, দেখাবো, আমি দেখাবো। দাও স্ট্রেইনারটা দাও। এটা একটা স্ট্রেইনার মানে চাকনি।
যদি কোনো কারণে এটার ভিতরে যে টিন দেওয়া আছে খেয়াল করি আমরা সবাই, এইটা যদি কোনো কারণে ফেটে যায় বা কেটে যায়, তাইলে পরে ইঞ্জিনের সকল ময়লা, এই অয়েল সাম্পের ভিতরে সকল ময়লা ইঞ্জিনের উপর থেকে নিচ পর্যন্ত প্রবেশ করবে, ফলে অতি সত্বর ক্র্যাঙ্কশ্যাফট চলে যাবে, ফলে ইঞ্জিন ওভারলোডিং করতে হবে। কথা বলে বুঝতে পারছি কিনা? ঠিক আছে, এটা হলো স্টেনার। স্টেনারের কাজ হচ্ছে আমাদের মোবিলটাকে সেকে ইঞ্জিনের বিভিন্ন স্থানে প্রবেশ করানো। যদি কোনো কারণে এটা নষ্ট হয় তাহলে কিন্তু সকল ময়লা স্টেনারের ভিতরে, অর্থাৎ অয়েল সাম্পের ভিতরে, সাম্পটা পাবো, অয়েল সাম্পের ভিতরে যত প্রকার ময়লা থাকবে, এই ময়লাগুলো থাকবে, সেই ময়লাগুলো ক্র্যাঙ্কশ্যাফটে এবং ক্যাম্পশ্যাফটে বিভিন্ন জায়গায় চলে যাবে, ফলে ইঞ্জিন ওভারহোলিং করতে হবে, শব্দ হবে। কথা কি বুঝতে পারছি আমরা? এবার রাখি। স্যার অয়েল ফিল্টারটাও তো স্যার এই করে অয়েল ফিল্টারও কাজ করে। এটা হলো প্রাইমারি সেকেন্ডারি আছে এখানে। প্রাইমারি, ওইটা হলো প্রাইমারি ফিল্টার, এটা হলো সেকেন্ডারি ফিল্টার। আমরা কথা বুঝতে পারছি? হ্যাঁ, খুলবো, সব খুলবো, খুলে দেখাবো আমরা। এটা না করলে এটা খুলতে পারবো না। এটা যদি না খুলি আমরা, এটা কোনো সময় খোলা যাবে না, একটু ব্যতিক্রম ধর্মী। এটা কি আছে, কত নম্বর? এটা 10, 12 নম্বর দাও, 12 নম্বর সকেট। ঠিক আছে, 12 নম্বর সকেট। দেখো এদিকে 12 দেখো। হ্যাঁ, ঠিক আছে। হাতে খোলার চেষ্টা করো। চোদ্দ নম্বর দিয়ে ঢিলা দাও, যেগুলো ঢিলা দাও। চলো আমি ঢিলা দিচ্ছি। শোনো, দেখি প্লিজ। লং এক্সটেনশন বার দাও। সকেট দাও, লং এক্সটেনশন বার দাও। দাও 12 নম্বর দাও। 12 নম্বর সকেটটা কোথায় দাও? 12 নম্বর না? দেখো ঠিক আছে না? আমরা লং এক্সটেনশন বার নিয়ে নিলাম। কোনো অসুবিধা নেই, যে লইছি যেগুলো আমি দুইটা লং শর্ট একটা। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে। আরো লম্বা আছে, ওকে, ঠিক আছে। এটা পরে খোলো, আগেটা খোলো, হাতে খোলো। বাকি অংশগুলো এখানে যদি আমরা সংযোগ করে দিতাম তাহলে পরে আর সহজে কি হতো না, এগুলো হারাইতো না। ঠিক আছে, আমরা একটু সংযোগ করার চেষ্টা করবো। ঠিক আছে, হয়েছে? এটা খোলো। এটার নাম কি? অয়েল ফিল্টার। ঠিক আছে, এটা হলো প্রাইমারি অয়েল ফিল্টার। কথা কি বুঝতে পারছো? ঠিক আছে, হ্যাঁ, দেখো ঢুকে হইলে এদিক দিয়া, বাইরে হবে এদিক দিয়া। অয়েলটা ঢুকবে এদিক দিয়ে, বাইরে হবে এদিক দিয়া। আমরা খেয়াল করি, অবশ্যই মাথায় রাখতে হবে, এটা এদিক দিয়ে প্রবেশ করবে আর এদিক দিয়া বের হবে, সেইকে বের হবে। কথা বুঝতে পারছো? পরিষ্কার হবে। অয়েল ফিল্টারে কখনো সমস্যা হলে পুরো ফিল্টারটাই চেঞ্জ হ্যাঁ করতে হ্যাঁ হবে। হ্যাঁ, এটা কখন কি করতে হবে আমরা ওগুলো শিখাবো। সেটা হচ্ছে কি, অয়েল, ইঞ্জিন অয়েল যখন আমরা প্রবেশ করবো তার থেকে 3000 কিলোমিটার চলার পরে আমরা ইঞ্জিন অয়েল পরিবর্তন করবো। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অবশ্যই অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার এগুলো পরিবর্তন করতে হবে। কথা বুঝতে পারছো? বাধ্যতামূলক। খেয়াল করো, এটা খোলো, এটা খোলার এল দাও, এল দাও, এল দিছো তো? আর 1 মিনিট ইয়ে দাও। এটার চেয়ে বড় একটা এল আছে, দেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আলোচনা করবো এবং আপনাদের সকলকে দেখাবো। সেটা হলো যে এই যে এটা কিন্তু অয়েল সাম, VVTI ইঞ্জিনের অয়েল সাম একটা কিন্তু ব্যতিক্রম ধর্মী আছে। সেই জন্য এটা খুলতে গেলে অবশ্যই আমাকে এই যে অয়েল ফিল্টার করলাম, খোলার পরে এখানে আরও কিছু যন্ত্রপাতি আছে আমরা খুলতে হবে। তার ভিতরে আবার বোল্ট আছে। প্রথমে এইটা এই এল রেঞ্জ দিয়ে এটা খুলতে হবে। একটা পাইপ দাও,
পাইপ দে প্লিজ, একটা পাইপ দে, বড় একটা পাইপ ছিল, পাইপটা দাও। বুঝা আছে স্যার। এই পাইপ দিয়ে আমরা কি করবো, ঘুরাও। হ্যাঁ ঢিলা হয়েছে, একটু খোলো খোলো, আমরা একটু খুলে দেবো এটাকে। এটা এই এলরেঞ্জ দিয়ে আমাদের খুলতে হবে, একটু ব্যতিক্রম ধর্মী, আমরা একটু মাথায় রাখতে হবে। খুললাম, খোলার পরে ভিতরের দিকে আরেকটা আছে, এটা এবার এটা খুলতে হবে কত, 12 নম্বর দাও, 12 নম্বর। খেয়াল করি আমরা। ঠিক আছে, খোলো। আচ্ছা এটা আমরা ডিলে করে দিয়েছিলাম তো, খোলা হয় না। চলো এবার একটু আলগা, আমার মনে হয় খুলে যাবে। চাকাটা ওইটা খোলাই কিন্তু আমরা এইটা অয়েল সাপ্লাই খুলতে পারি, এই যে খুলে গেছে। আমরা যদি সবগুলা কি করি, এটা খোলা পুরো কঠিন। ধাক্কা দাও, একটা স্ক্রু ড্রাইভার না করলে একটা স্ক্রু ড্রাইভার, এই যে এটা আছে না, এটা লাগাও, লাগানোর পরে সাম খুলে গেলাম। এখন আমরা ফ্লাই হুইল খোলা কোনো ম্যান্ডেটরি না, কেন জানো নেই, এখন মাঝে মাঝে ঘুরানো লাগবে না এটা, তো ফ্লাই হুইল কেন খুলবো, ঠিক আছে না, কথা বুঝতে পারছো? এখন এই ক্র্যাঙ্ক শেপটাকে ঘুরাই ঘুরাই তো মনে করো যে খুলতে হবে নাকি, সেই কারণে ফ্লাই হুইল খোলা ম্যান্ডেটরি না। এখন আমরা এইটা খুলবো, নাও এই 14 নম্বর লো, 14 নম্বর, 12 নম্বর, 14 নম্বর লো, এটা কত আছে দেখি, 12 নম্বর লাগবে। 12 নম্বর ঠিক আছে, 12 নম্বর ইয়া দিলে সবচেয়ে বেশি ভালো। 12 নম্বর তোমার স্পিড হ্যান্ডেল, স্পিড হ্যান্ডেল দাও, চলো ছেড়ে দাও, জোরে সবাই জোরে। ডিলে করে দিলাম নাকি, পরবর্তীতে আমরা কি করবো, এখন কি করবো, পিস্টন। দাও 10 নম্বর দাও, 10 নম্বর না, এইবার আসো 10 নম্বর রেসেট হ্যান্ডেল, এটা হলো বিগ এন্ড বেয়ারিং, Big and bearing. বিগ এন্ড বেয়ারিং। স্যার এগুলোর কি কোনো সিরিয়াল আছে? আমরা কি করবো না, হ্যাঁ আমরা একটু এভাবে রাখি, এখান থেকে দাও, সরান, দাও, তুমি সরাও, তুমি সরাও, তুমি সরাও, দাও, এই যে কর করা চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এইবার ঠিক আছে, এই দেখো খুলে গেছে, দাও আবার দাও, আবার পাইপ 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 দাও, ঘুরাও, বাস ঠিক আছে, সরো সরো, ঠিক আছে, এবার ঘুরাবো এটা আমরা, ধরো দাও, পাইপ দাও, পাইপ পাইপ ঠিক আছে, অসুবিধা নেই, এটা লাগবে না, দাও, বাস ছেড়ে দাও, ওকে ঠিক আছে। এরপরে এটা উল্টা ঘুরাও, এটা ঘুরাও, ঘুরাও, দাও দাও, হ্যাঁ সারো সারো দিকে, এটা মনে হয়ে গেছে, হ্যাঁ খোলার সময় আমরা সবগুলো আগে ঢিল দিয়ে নিব, ধীরে ধীরে। তারপরে ধারাবাহিকভাবে এবার আসি আমরা, দেখো একটু খেয়াল করি, এটা কি খোলো, প্রত্যেকটি খোলো, সবগুলো তো বিয়ারিং তাই না স্যার? হাতে খোলো,
স্পিড হ্যান্ডেল দেখি, স্পিড হ্যান্ডেল আপনারা এইবার এটাকে আমরা খোলা হয়েছে কয়টা, এক আরেকটা খুলবা, খোলা যাবে এদিকে করবো। এখন এই হলো আমাদের এইগুলো বিগ এন্ড বিয়ারিং, আর কানেক্টিং রডের পরে যেটা এটা হলো স্পল এন্ড বিয়ারিং। ধরো বিয়ারিংগুলো ধরো এটার ইয়ে আছে, ধরো এখানে ধরো স্যার এইটাকে কি বিগান বেয়ারিং বলবো? বিগ এন্ড বিয়ারিং এর আগে এটা নিয়ে নেবে, বিগান বেয়ারিং হয়ে যাবে। সেল বিয়ারিং আছে, তোমরা যে খুলছো যে সেল বিয়ারিং কোথায় তোমার এটা বলো, এটা সেল বিয়ারিং আছে, খেয়াল করো এই যে এগুলো হলো সেল বিয়ারিং। তাই সেল বিয়ারিং যদি না থাকে তাহলে তো আবার প্রবলেম। আর এটা হলো মাক্কি গার্ড, কি গার্ড দেখো এখানে একটা গার্ড আছে, মোবাইলটা একটু এদিকে ধরো, এই দেখো এই মাক্কি গার্ড আছে, গার্ডের ভিতরে এটা থাকতে হবে, না থাকলে কিন্তু এটা হলো সেল বেয়ারিং। হ্যাঁ সেল bearing বিয়ারিং আর মাক্কি গার্ড। মাক্কি গার্ডের ভিতরে থাকবে। বুঝতে পারছো? সেল বিয়ারিং এর ভিতরে মাক্কি গার্ড থাকবে। হ্যাঁ এটা মাক্কি গার্ডের ভিতরে সেল বেয়ারিং। একটা হ্যামার দাও, এটাকে বাড়িয়ে দিতে হবে, হ্যামার দাও একটা। একটা হ্যামার দেন। জি স্যার, এটা আর আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সেল বিয়ারিং এটা রাখো, যত্ন সহকারে রাখো, কাজ হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটা ঘুরাবো, ঘুরাবো, এরকম ফলা, এটা ফলা ফলা। এখন আমরা কি করবো সেটা একটু এভাবে করবো, হ্যাঁ করার পরে এইবার আমরা একটা করে বাইরে করবো, ঠিক আছে? কত বুঝতে পারছো? এখন যেটা করবো সেটা হলো একটু সহজ করে দিই, আর একটু সহজ করে দিই, সেটা হলো রাখো রাখো, রাখার পরে সোজা করো, এই বড়টা হচ্ছে মেইন বিয়ারিং, ছোটটা হচ্ছে বিগেন বিয়ারিং। একটু যুক্ত দাও, যুক্ত দাও। খেয়াল করে আমরা আমরা আগে একটু খুলি, তারপরে শিখি না, খুলি আগে, খুলে নিই। এটা একটু খোলো, খোলা যায় না, 14 নম্বর না, এটা খোলো, ক্যাপ খোলো, ক্যাপ হ্যামার দাও, সরো দেখো মেন বিয়ারিং ক্যাপ, এগুলো সব হচ্ছে মেন বিয়ারিং। হ্যাঁ মেইন বিয়ারিং ক্যাপ। জুটটা দাও, জুটটা হ্যামার দাও প্রয়োজন। স্যার ইঞ্জিনের কাজগুলো করার সময় অবশ্যই আমরা ম্যালেট হ্যামার ইউজ করব। ডিপেন্ড করে কোন জায়গায় কি ইউজ করবে। এগুলো প্রত্যেকটির ভিতরে কিন্তু সেল বিয়ারিং আছে, সেল বেয়ারিং আছে। এদিকে দিই, সেল বেয়ারিংটা পড়ে গেছে। একটু এটাকে ঘুরাবো না, ঘুরানোর পরে খালি জায়গা যখন আসবে তখন আস্তে করে একটু ব্ল্যাক খুলে নিই, তাহলে আমাদের জন্য ইজি হবে। পিস্টন খুলবা, হ্যাঁ খুলছে পিস্টন, এই সেল বেয়ারিংটা সংযোগ করো। দুই পাশে আসতে হবে। ঠিক আছে, এবার আমরা পুরোটা দেখি। এই হলো আমাদের ফ্লাই হুইল এবং এটা হলো ইঞ্জিন ব্লক। মোটামুটি আমরা একটু বুঝতে পারলাম। এবার এই যে দেখে নিলাম আমাদের হেড ব্লক সব আমরা খুলে নিলাম। তারপরে আমরা এখন দেখব যে যে অংশগুলো আছে অংশগুলো আমরা একটু দেখি।
এইটা আমাদের ক্র্যাঙ্কশেপ ফ্লাইহুইল। এরপরে এই পিস্টন দেখি আমরা এখানে, এই পিস্টনগুলো আমরা খুলে নিয়েছি, একদম নর্মাল পিস্টন, কারণ বিবিটি ইঞ্জিনের সবই মোটামুটি নর্মাল আছে, স্ট্রং না। ঠিক আছে, তো মোটামুটি ভিউয়ার্স